दुई चोखे दुई नदी, हमारे दुई चोखे दुई नदी, तुम्हें दो हाथ भरे पानी नियो, तुम्हें दो हाथ भरे पानी नियो, कृष्णा लगे जदि दुई चोखे दुई नदी, हमार दुई चोखे दुई नदी। সবার বুকে মানে না রে পোষ, অবুঝের মতো তোমায় কেন দেব দোষ, প্রেমের পাখি সবার বুকে মানে না রে পোষ, অবুঝের মতো তোমায় কেন দেব দোষ, তোমার অনেক স্মৃতি অন্তরেতে, দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, তুমি দু হাত ভরে পানি নিও, তুমি দু হাত ভরে পানি নিও, কৃষ্ণা লাগে যদি দুই চোখে দুই দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, আমার দুই চোখে দুই নদী, তুমি দু হাত ভরে পানি নিও, তুমি দু হাত ভরে পানি নিও, কৃষ্ণা লাগে যদি দুই চোখে দুই আমার দুই চোখে দুই নদী। পারুল, এত সুন্দর একটি পরিবেশে গান করলে কেমন লাগলো তোমার? ভালো লেগেছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে আর কি, গলাটা একটু মানে একটু খারাপ। কিন্তু আমার কাছে কিন্তু তোমার গান পরিবেশের সঙ্গে মিশে একাকার হয়ে গিয়েছিল। শ্রদ্ধেয় বিচারকদের কাছে জানতে চাইবো, প্রথমে পার্থদা, তোমার যেটা বললে একটু গলার ইয়ে, ওটা আমি ধরিনি। এটা হয়, যে কোনো আর্টিস্টের একদিন গলা থাকতেই পারে, খারাপ থাকতেই পারে, তুমি তো মানুষ। তোমার গাওয়া আমার ভালো লেগেছে, কিছু কিছু জায়গায় একটু ঝামেলা হয়েছে, সেটা তোমার তুমি শারীরিকভাবে হয়তো একটু অসুস্থ বলে এই অবস্থা, ফাইন, তুমি ভালো গাও, এটা আমার বিশ্বাস। থ্যাংক ইউ, ধন্যবাদ দাদা। ফামিদাবা, দুই চোখে দুই নদী, তোমার গলাটা কি বসা একটু? জি ম্যাম, একটু মানে ফেটে ফেটে যাচ্ছে। গানটার মানে সুরের সাথে ধরো এই ইমোশনের যে জায়গাগুলো, সেটার কিন্তু কোনো আমি সম্পর্ক ধরবো না। ধরবো যে তুমি গানটাকে কতখানি ফিল করে গাইলে, এত সুন্দর একটা পরিবেশ, তোমার তো সেখানে ভেসে যাওয়া দরকার ছিল। এমনি ওভারঅল ভালো, কিন্তু সেই ইমোশনের ধাক্কাগুলো নাই, এটা প্রয়োজন ছিল। বুলবুল স্যার, আপনারই সৃষ্টি, আপনারই সামনে, কেমন লাগলো? তোমার বর্ষায় গলায় তুমি গান গেয়েছো, এতে আমি জ্ঞান হারিয়ে ফেলেছি। আর দাঁড়ানো গলায় গান গাইলে হয়তো মরে যেতাম, আর ওর কি হতো আল্লাহ পাক জানেন।